হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। এখন বিকেলবেলা, তো আকাশে অনেক মেঘ করেছে, তো ভাবছি একটা কি ভিডিও করব। তো আমাদের বাড়ির পাশে একটা বোন আছে, তো আমার চুল দেখে বলছে যে দিদি আমার প্রচণ্ড চুল উঠছে, চুল আর ওঠা কমছে না, তো তুই আমাকে একটা তেল বানিয়ে দে, যে তেলটা তুই বাড়িতে বানিয়ে ব্যবহার করিস। তো চুলটা অনেক লম্বা হয়ে গেছে, তো আমাকে এখন ধরেছে তোকে তেল বানিয়ে দিতে হবে। তো এই ভিডিওটা তোমাদের সবার জন্য। আমার যেহেতু আমি যখন প্রেগনেন্ট ছিলাম, আমার ছেলের বয়স এখন 1 বছর, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন থেকে আমার চুল ওঠা স্টার্ট হয়েছে। তো আমার ছেলের বয়স এখন 6 মাস। তো তখন আমি চুল তেলটা বাড়িতেই বানিয়েছি, বানিয়ে ব্যবহার করে আমার চুল ওঠা বন্ধ হয়েছে। শুধু চুল ওঠাই বন্ধ হয় না, চুলটাও খুব তাড়াতাড়ি লম্বা হয়, আর নতুন চুল গজাতেও সাহায্য করে। তো সেই তেলটা আমি আজকে বানাবো। তো সেই তেলটা বানাতে কি কি রেমেডি লাগে, তো চলো তোমাদের দেখাই। দেখো আমি এই তেলটা বানাতে কি কি ব্যবহার করছি, তেমন কিছুই না। তো এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ মেথি, আর আমি এই তেলটা দিচ্ছি কোকোনাট নারকেল তেল। তোমরা ইচ্ছা করলে তোমরা যেমন তেল ব্যবহার করো সেই তেল দিয়েও করতে পারো, আমি এই তেল দিয়েই করছি। 2 চামচ মেথি আমি দিয়ে দিচ্ছি কড়াইটা গরম হয়ে গেছে। তো এটা আমি হালকা, বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, যেহেতু এটা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করতে হবে, সেই জন্য হালকা একটু গরম করার জন্য আমি একটু হালকা ভেজে নিচ্ছি। তো দেখো আমার মেথিটা হালকা ভাজা হয়ে গেছে, দেখো কিন্তু পুড়ে যাবে না, জাস্ট একটু গরম করতে হবে। তো আমি এবার এটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে মেথিটা গুঁড়ো করে নিয়েছি, খুব মিহিও হবে না আবার খুব দানাও হবে না। তো এই তেলটা আমার দিয়ে গরম হয়ে গেছে, হালকা আমি পুরো তেলটাই নিয়ে নিয়েছি 100 গ্রাম। এবার আমি তেলটা দিয়ে ফোটাবো মেথিটা। গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে থাকবে, বেশি ফোটানো যাবে না। আমি ফোটাবো। তো দেখো মেথিটা পুড়ে গেছে, পুড়ে তেলটা রেডি হয়ে গেছে, বেশি পোড়ালে কিন্তু হবে না। তো তেলটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তেলটা এখন আমি এই ছেঁকটিতে ছেঁকে নিলাম। পরে লেট করে দেবো, ঠিক আছে। তো এই দেখো আমি তেলটা ভালোভাবে ছেঁকনায় ছেঁকে নিয়েছি। আমার তেল ফোটানোর পরে এই যতটা তেল হয়েছে, এবার তেলটাকে ঠান্ডা করে বোতলে ভরে নিলেই তেলটা রেডি। বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, তো আমি এখন ঘরে ভিডিওটা আমাকে শেষ করতে হলো। তো তোমরা দেখলে কিভাবে আমি মাথার চুলের তেলটা বানালাম, তোমরা বাড়িতে সবাই ট্রাই করো। তারপর তেলটা মাথায় দিয়ে তোমরা আমাকে জানিও তোমরা কে কেমনভাবে উপকার পেয়েছো। আমার তো খুব উপকার হয়েছে, এই জন্য ভিডিওটা আমি তোমাদের শেয়ার করলাম। তো তেল বানানো কমপ্লিট, তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট করো, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিও।